আসসালামু আলাইকুম সবাই। আজকে আমরা যাব হচ্ছে বগুড়া থেকে সান্তাহার। দীর্ঘ প্রায় ৪৫ মিনিট অপেক্ষা করার পর আমাদের সেই দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেনটি এখন আসলো। ট্রেনটি আসার কথা ছিল ২টা, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রেনটি আমাদের প্রায় ২টা ৪৫-এর পর হয়ে গেছে, তখন আসছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন ট্রেনটা দেখতে পেলাম অনেক আনন্দ লাগছিল। আবার আমার হচ্ছে ট্রেনের প্রথম ভ্রমণ। ট্রেনটা ধারালো, আমরা এখন ট্রেনের বগিতে উঠবো। আমরা টিকিট কাটছিলাম, আমার টিকিট ছিল ঘ 37-38 সিট নাম। আমরা বগি খুঁজতেছি, বগি খুঁজে আমরা সেই ট্রেনের বগিতে উঠবো। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত বগিটা পেয়ে গেলাম, কিন্তু সেইখানে অনেক যাত্রী নামতেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এখানে। এখানে অপেক্ষা করার পর যখন যাত্রীরা সবাই নামবে তখন আমরা উঠব। অবশেষে আমরা ঠেলাঠেলি করার পর রেল স্টেশনে আমরা রেলের বগিতে উঠছি। সেই ট্রেনের টিকিট দিয়ে আমরা আমাদের সিটগুলো খুঁজছিলাম, বাট অনেকগুলো সিট খালি ছিল। তাই আমি আরেক সিটে বসে গেলাম। আমার পরে আমার খালাতো ভাই বলে যে আমাদের সিটে আমরাই বসি। পরে আমি ওইখানে দেখা আবার উঠে গেছি, এটা তো আমাদের সিট না। পরে আবার আমরা কিছুক্ষণ খুঁজেই বসছিলাম, তারপর ট্রেন ছাড়লো। আমি দরজার পাশে প্রকৃতি দেখছিলাম। ওই দিনের প্রকৃতিটা ছিল অনেক সুন্দর, আবহাওয়া এবং মনোরম পরিবেশ। যেদিকেই তাকাই শুধু পরাণ জুইরা যায়। পরে আমার খালাতো ভাই ডাকলো, সেও নাকি দরজার পাশে দাঁড়াবে। আমি তখন ভিডিও করছিলাম, খালাতো ভাই দরজার পাশে দাঁড়ালো। অনেক সুন্দর, আপনারা দেখতেছেন অনেক সুন্দর এই দরজার পাশে। কিছুক্ষণ পর আমরা এক সাইডে দাঁড়ালাম, এই রংপুর এক্সপ্রেসের গাড়ি আমাদের ওভারটেকিং করবে। আমরা প্রায় দীর্ঘ 10 মিনিট ওইখানে দাঁড়াই রইলাম। কিছুক্ষণ পর আমরা দেখতে পেলাম যে রংপুর এক্সপ্রেসের গাড়িটা আসতেছে রেল লাইনে। আমরা এই প্রথম দেখলাম যে কিভাবে এক রেল থেকে অন্য রেল ক্রসিং করে। এই দেখা যাচ্ছে রংপুরের রংপুর এক্সপ্রেসের সেই গাড়িটি, রেলগাড়িটি আসছে। অনেক স্পিড আসছিল। ট্রেনটা বগুড়ার উদ্দেশ্যে রওনা হচ্ছে। বগুড়া থেকে মেবি এটা ঢাকা যাবে। আমরা কিছুক্ষণ ওয়েট করার পর এই ট্রেনটি ছাড়লো। ট্রেনটি ছাড়ার পরে আমার বাইরের পরিবেশটা অনেক সুন্দর লাগছিল, এই কারণে আমরা বাইরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের জার্নি শেষ, সান্তাহার চলে আসছি। আমরা সান্তাহার চলে এসেছি। সান্তাহারে কই আসছি সেটা নিজেও জানি না। আপুরা যাচ্ছে দিল্লি, আপুটা শেষ সুন্দর। আপুদের এই ছবিটি ভালো লাগছে। ধরো শোন না, আমি এখন নেটিতে একটু রেল লাইনের ইঞ্জিনটা খুলে ফেলতেছে এখন। রেলের ঠিকানা এতটুকু পর্যন্ত, সান্তাহার পর্যন্ত।
কারেন্টের লাইন গুলো দেখুন কিভাবে রাখছে। আমরা সান্তাহার স্টেশন থেকে, রেল স্টেশন থেকে আমরা একটা অটো করিয়া নতুন বাজারে নৌকা রুটে যাচ্ছি শখেরপল্লিতে। চেয়ারের অবস্থা কি? চেয়ারের অবস্থা অনেক ট্রেন জার্নি তো, আর আমরা তো ভালো হয়ে গেছে। গেটের সামনে। অবশেষে আমরা শখেরপল্লিতে চলে আসছি। শখেরপল্লিতে ঢুকতে আমাদের থেকে আপনার 50 টাকা করে প্রতিজনের টিকিট নিছে। আমরা প্রথমে ঢুকতেই দেখলাম যে এখানে এক নজরে সেই ম্যাপটা দেখলাম, শখেরপল্লির ম্যাপটা। এখানে কি কি আছে এবং কি কি দেখা যায় সবগুলো আমরা সেই ম্যাপের মাধ্যমে দেখলাম। এখানে আমি ছবি তুলছিলাম। পরবর্তীতে আমরা আস্তে আস্তে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে সবগুলা দেখতে লাগলাম। পাশে যেটা আছে সামনে, ওইটা হচ্ছে আপনার শিশু পার্ক। এখানে শিশুদের খেলনার সবগুলা আছে। হচ্ছে আপনার শখেরপল্লি, এখানে হচ্ছে শিশু পার্ক, আর এখানে হচ্ছে আপনার টয়লেট, এখানে হচ্ছে আপনার পুকুর, এখানে হচ্ছে ক্যাফে। এখানে হচ্ছে তাদের অফিস। আরো সামনে গেলে আমরা দেখবো যে এখানে হচ্ছে বাঁশের কেল্লা। ওখানে গেটটা অনেক সুন্দর, গাছ দিয়ে তৈরি করা গেট। এটা হচ্ছে বাঁশের কেল্লা। এই বাঁশের কেল্লার পরে আমরা যাব এখন আরো সামনে অগ্রসর হবো। এখানে দেখছেন দোলনা আছে অনেকগুলা, দোলনার মধ্যে ঢেমো কাউ আছে। আমরা আরো সামনে গেলেই একটা ওয়াটার পার্ক দেখবো। ওয়াটার পার্কের ভিতরে আমরা যাব। সামনে আছে আপনার ওয়াটার পার্ক। এখানে ভিতরে যাব আমরা সুইমিং পুলে। এখানে কৃত্রিমভাবে যে গাছটা, কচু গাছটা দিয়েছে, এটা অনেক সুন্দর হয়েছে। আরো এখানে গেলে দেখতে পাবেন যে জলপরি আছে অনেকগুলা, দুই পাশে দুইটা জলপরি ছিল। সামনে অনেকজন আপনার সুইমিং করছিল কিছুক্ষণের মধ্যে। আমরা যেতে অবশ্যই লেট করে ফেলছি, আর আমরা এই প্রিপারেশন নিয়ে নেই যে এখানে সুইমিং করব। আর সুইমিং এর এখানে একটা কথা মনে উঠলে আর সুইমিং করতে মন বসে না। এখানে হচ্ছে কতজন যে প্রস্রাব করছে আল্লাহ জানে। আমার মানে ধারণা মতে কতজন যে এখানে প্রস্রাব করে লাইছে কোনো ধারণা নেই। ওই কারণে ওই ভক্তি আসে না। তাও আপনার আনন্দ করার জন্য যাওয়া লাগে। এখানে আমরা কতক্ষণ ছিলাম, এখান থেকে যাওয়ার পথে সেই দুইটা জলপরি আমাদেরকে অভিবাদন জানিয়েছে হাত দিয়ে। এভাবে কৃত্রিমভাবে যে জলপরিগুলা তৈরি করছে এমনি সুন্দর হয়েছে, আবার কৃত্রিমভাবে যে কচু গাছটা আছে ওইটাও সুন্দর হয়েছে অনেক। আমরা
সুইমিং পুলের ওইখান থেকে বের হয়ে যাচ্ছি, আর সামনে যাব আমরা। সামনের পরিবেশটা দেখব কি কি আছে এখানের আশেপাশে। জায়গাটা অনেক বড়, তবে অনেক কিছু দেখার আছে। আরেকটু সামনে গেলাম আর দেখলাম পুকুরের মধ্যে দুইটা জলপরি, আরো দুইটা জলপরি আছে। আমরা সামনে হাঁটতে লাগলাম। হেঁটে এখানে সবগুলা বসার জন্য জায়গা দিয়েছে। এখানে কাপড়টা আসে, অনেকটা বসে, এখানে অনেকগুলো আছে। আবার এখানে হচ্ছে আপনার স্পিড বোর্ডের কাউন্টার। এখান থেকে টিকিট কেটে সবাই স্পিড বোর্ডে আনন্দ নেয় পুকুরের মধ্যে। আমরা এখান থেকে ঘোরাঘুরি করার পর আমরা বের হয়ে গেলাম। বের হয়ে এক কাকাকে দেখছি পরে এখান থেকে আমি একটা নিলাম আমার জন্য। অনেকগুলা বেছে, এর মধ্যে দুইটা নিলাম। ধন্যবাদ সবাইকে।